নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকে বিস্তারিত খবর। মহিলা সংরক্ষণ বিল নিয়ে কেন্দ্রকে খোঁচা তৃণমূল সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের। বিল নিয়ে কি বললেন তিনি, শুনবো। It is ironic to note that despite the seemingly professed affection towards women demonstrated by the NDA alliance today, just 6 months before the general elections, none of the 16 states has a woman chief minister. What took them so long? Why wasn't this bill brought in 2014? Why just now, just before the election? The government has raised many questions against themselves. Why is the delimitation linked with the reservation? It's a sinister move and will have more members in parliament from states which have failed in population control and poor women empowerment. Rather than allocating vast sums of money towards construction of structures and altering names of citizen nations, I would urge my colleagues in BJP to prioritize transformation of the mindset. It is imperative that they demonstrate genuine respect for women by aligning their actions with their words. Moreover, it is crucial that they take appropriate action against all individuals who are harming the women, showing disrespect towards the women. The golden girls of the country who got us medals have been sexually harassed and they were in Jantar Mantar. But the perpetrator sits here today, Brij Bhushan Singh, who has not been brought to book. So if you are really interested in taking care of the women towards betterment and progress, then why don't you take action against the perpetrators? Why don't you take action against those people who have been molesting and killing women in Hathras, killing women in Unnao? Little Asifa was stoned to death in Jammu. 11 বছরের পথ চলা শুরু আমাদের নিউজ অল ইন্ডিয়ার। 15ই আগস্ট 2023 থেকে নতুন সাজে নতুন রূপে নিউজ অল ইন্ডিয়া। আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। নোংরা ফেলাকে কেন্দ্র করে চলল কসবায় গুলি। ব্যাপক উত্তেজনায় কসবায়। ফের রাতের কলকাতায় চলল গুলি। ময়লা ফেলাকে কেন্দ্র করে অশান্তির জেরে গুলি চালানোর অভিযোগ এক যুবকের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে কসবার বৈকুণ্ঠ ঘোষ রোডে। অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। জানা গিয়েছে অভিযুক্তের নাম সৌমিত মণ্ডল। বৈকুণ্ঠ ঘোষ রোডের বাসিন্দা তিনি। স্থানীয় সূত্রে খবর, মঙ্গলবার রাতে এলাকারই একটি ক্লাবের সামনে নোংরা ফেলতে গিয়েছিলেন সৌমিত। স্বাভাবিকভাবেই স্থানীয়রা তাকে বারণ করে। সেই সময় নাকি ঘরে ফিরে যায় সে। কিছুক্ষণ পর ফিরে আসে হাতে পিস্তল নিয়ে। 2 রাউন্ড গুলি চালায় বলে অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় ওই এলাকায়। খবর দেওয়া হয় থানায়। এরপরই গ্রেফতার করা হয় অভিযুক্তকে। আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার। ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে। 74 রাজডাঙ্গা গোল্ড পার্ক, কলকাতা 700107। 52D রাজা SC মল্লিক রোড, যাদবপুর, কলকাতা 700032। ফোন নাম্বার 8100472255, 8240411427। কলকাতা পুর সংস্থার হাজিরা নিয়ে সিদ্ধান্তে ক্ষুব্ধ তৃণমূল পরিচালিত শ্রমিক ইউনিয়ন। বায়োমেট্রিক হাজিরা বাধ্যতামূলক করার ফলে বিপাকে পড়েছেন কলকাতা পুর সংস্থার অধীনে কর্মরত মজদুররা। তারই প্রতিবাদে তৃণমূল পরিচালিত শ্রমিক কর্মচারীরা সংগঠনের পক্ষ থেকে এদিন কলকাতা পুর সংস্থায় বিক্ষোভ দেখান। 11 বছরের পথ চলা শুরু আমাদের নিউজ অল ইন্ডিয়ার। 15ই আগস্ট 2023 থেকে নতুন সাজে নতুন রূপে নিউজ অল ইন্ডিয়া। আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।
দুর্গাপুজোর আগে প্লাস্টিক বর্জনের ডাক সুরুচি সংঘ ক্লাবের। বুধবার নিউ আলিপুর সুরুচি সংঘের পক্ষ থেকে আসন্ন দুর্গাপূজা উপলক্ষে প্লাস্টিক বর্জনের বার্তা দেওয়া হলো সমাজকে। নিকাশি সমস্যা থেকে এবং জল জমা দুর্ভোগ থেকে বাঁচতে প্লাস্টিক বর্জন একমাত্র পথ। দুর্গাপূজার আর কিছুদিন বাকি। তার আগে সুরুচি সংঘ ক্লাবের পক্ষ থেকে নিউ আলিপুরে বুধবার দুপুর 1টার সময় 2023-এর দুর্গাপুজোর থিমের ক্যাচ লাইন প্রকাশ ও কাপড়ের ব্যানারের মাধ্যমে প্রচার শুরুর উদ্বোধনী অনুষ্ঠান করা হয়। এই ব্যাপারে বিস্তারিত জানান সুরুচি সংঘের সাধারণ সম্পাদক স্বরূপ বিশ্বাস। আমরা এবছর যেটা বার্তা দিতে চাইছি সেটা হচ্ছে যে আমাদের প্লাস্টিক বর্জন করতে হবে। এই প্লাস্টিক বর্জনকে কেন আমরা ডাকছি, যে কেন বলছি যে প্লাস্টিক বর্জন করতে হবে, তার একটাই কারণ যে আজকে দিন প্লাস্টিক যতক্ষণ পর্যন্ত আমরা বর্জন করতে না পারবো, এই নিকাশি ব্যবস্থা থেকে, আমাদের এই পরিবেশ দূষণ থেকে আমরা কখনো বেরোতে পারবো না। এই পরিবেশকে যদি বাঁচাতে হয় তাহলে আমাদের প্লাস্টিককে আমাদের জীবন থেকে তাড়াতে হবে। সবাই মিলে আলোচনা করলাম যে আমরা যদি একটা সমাজকে বা বার্তা দিতে পারি যে প্লাস্টিকটা আমরা এবার দুর্গাপুজো থেকে আমাদের কাছ থেকে আমরা সরিয়ে দেবো। আসছে এবারে আবহাওয়ার খবরে। আগামী 24 ঘন্টা ভারী বৃষ্টির সতর্কতা জারি আবহাওয়া দপ্তরের। তো ন্যাচারালি টেম্পারেচারের ক্ষেত্রেও ইনভার্সলি একই কথা প্রযোজ্য, অর্থাৎ এই 20, 21, 22 এই সময়টায় কিন্তু টেম্পারেচারে কোনো পরিবর্তন নেই, মানে একই রকম থাকবে, বাড়বে না। উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু মূল বৃষ্টিটা এবারে যেটা হবে হচ্ছে উত্তরবঙ্গে। উপরের 5টি জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এবং কলকাতার ক্ষেত্রে মূলত অংশত মেঘলা আকাশ এবং কয়েক পশলা মাঝারি বৃষ্টি। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। শুভরাত্রি। 11 বছরের পথ চলা শুরু আমাদের নিউজ অল ইন্ডিয়ার। 15ই আগস্ট 2023 থেকে নতুন সাজে নতুন রূপে নিউজ অল ইন্ডিয়া। আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।